চিকেন উইংস আমার এত ফেভারিট একটা খাবার যে আমার বাসায় চিকেন আনা হলে আমি দুইটা দুইটা করে চিকেন উইংস সেভ করতে থাকি যেন একসাথে অনেকগুলো চিকেন উইংস বানিয়ে খেতে পারি। আজকে আমরা দুইটা ডিফারেন্ট টাইপের চিকেন উইংস বানানো দেখব। একটা হলো হানি চিকেন উইংস আর আরেকটা হলো লেমন মশালা উইংস। তবে ফার্স্টে চলো দেখি যে চিকেন উইংসগুলোর জন্য আমি কিভাবে চিকেন উইংসটা ম্যারিনেট করলাম। আমি এখানে 700 থেকে 800 গ্রামের মতন চিকেন উইংস নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 টেবিলস্পুন মরিচের গুঁড়া, 1 টেবিলস্পুন ধনে গুঁড়া আর 2 টেবিলস্পুন তেল। এরপর আমি দিয়ে দিয়েছি 1 টেবিলস্পুন আদা বাটা আর 1 টেবিলস্পুন রসুন বাটা। এগুলো দিয়ে চিকেন উইংসের সাথে ভালোভাবে মেখে নিব যেন চিকেন উইংসের মধ্যে সবগুলো মশলা ভালোভাবে ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যায়। সবগুলো মশলা যখন ভালোভাবে মাখা হয়ে যাবে আমি দিয়ে দিব 2 টেবিলস্পুন সয়া সস আর 2 টেবিলস্পুন টমেটো সস। তারপর আবারও আমি এগুলোকে ভালোভাবে মেখে নেব আর ম্যারিনেশনের জন্য আমি রেখে দিয়েছি এটাকে ওভারনাইট। তোমরা যদি চাও তোমরা এটাকে 3 থেকে 6 ঘন্টার জন্য ম্যারিনেট করতে পারো, অথবা তোমাদের যদি একদমই সময় না থাকে তাহলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখলেও হবে। এবার আমরা চিকেন উইংসগুলো ফ্রাই করার জন্য দুইটা ব্যাটার রেডি করব। একটা হলো ওয়েট ব্যাটার, একটা হলো ড্রাই ব্যাটার। ওয়েট ব্যাটারটার জন্য আমি 1 কাপ ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে গ্র্যাজুয়ালি একটু একটু করে পানি মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা একটা হেভি লিকুইড কনসিস্টেন্সিতে চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এবার আমাদের ড্রাই ব্যাটারের জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর সেটার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন মরিচের গুঁড়ো দিয়ে ময়দার সাথে ভালোভাবে এগুলো মিক্স করে নিয়েছি। এবার আমাদের ম্যারিনেট করা চিকেন উইংসগুলোকে চলো কোটিং দিয়ে নেই। ম্যারিনেট করা চিকেন উইংস একটা একটা নিয়ে আমি ফার্স্টে এটাকে ওয়েট ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব, এরপর একটু একটু করে চেপে চেপে ড্রাই ব্যাটারের মধ্যে ডিপ করে নিব। এভাবে সবগুলো চিকেন একটা একটা করে আমি কোট করে নিব আর এগুলোকে প্লেটের মধ্যে রেখে দিব 10 মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এগুলোকে ফ্রাই করে নিব আর ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে চিকেন উইংস আমার গরম তেলের মধ্যে ছেড়ে দিব আর এগুলোকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আমাদের কোটিংটা ক্রিস্পি হয়ে যায় আর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। চিকেন উইংসগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে রাখবো। এই পর্যায়েও কিন্তু চাইলে নর্মাল টমেটো সস দিয়ে এই ক্রিস্পি চিকেন উইংসগুলো খাওয়া যাবে। তবে সস দিয়ে খেতে চাইলে চলো দেখি যে আমি দুইটা ডিফারেন্ট টাইপের সস কিভাবে বানালাম। ফার্স্টে আমরা লেমন মশালা উইংসের জন্য লেমন মশালা সস বানাবো। এর জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে সেটার মধ্যে কুচি করে রাখা রসুন ভেজে নিব। রসুন কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 6 টেবিলস্পুন সয়া সস আর 3 টেবিলস্পুন টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি একটা হাফ লেবুর রস। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি ম্যাগি ম্যাজিক মশলা। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলটা উপরে ভেসে উঠলে আমি এটার মধ্যে আমাদের ভেজে রাখা চিকেন উইংস দিয়ে টস করে নিব।
এই চিকেন উইংসটার জন্য আমি গার্নিশ হিসেবে ইউজ করেছি কুচি করে রাখা ধনেপাতা। এবার আমাদের হানি চিকেন উইংসের জন্য হানি সসটা রেডি করব। ফ্রাইং প্যানের মধ্যে আমি গরম তেল দিয়ে সেটার মধ্যে দিয়ে দিয়েছি 3/4 কাপ টমেটো সস। এরপর দিয়ে দিয়েছি 6 টেবিলস্পুন সয় সস। তারপর এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স, আর লাস্টলি দিয়ে দিচ্ছি 2 টেবিলস্পুনের মতন হানি। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর তারপর আমাদের ভেজে রাখা বাকি চিকেন উইংসগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে টস করে নিব, যেন আমাদের চিকেন উইংসের সসটা ভালোভাবে ভেজে রাখা চিকেন উইংসের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এটা হচ্ছে আমাদের লেমন মশালা উইংস। দেখো দেখতে কি সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের হানি চিকেন উইংস, এটাও দেখতে খুব জুসি লাগছে। এই দুইটা চিকেন উইংস একটা আরেকটা থেকে কিন্তু খেতে খুবই ডিফারেন্ট, কিন্তু দুইটাই খুব মজা। তোমরা কিন্তু এই দুইটা চিকেন উইংসই ট্রাই করে দেখবে। আজকে এই পর্যন্তই, বাই বাই।